Hello everyone, Assalamu alaikum. Welcome back to online English class. My dear learners, how are you all? Hope you are fine. I'm Mansura, your English teacher. Today I want to discuss question 10. Complete the passage with suitable connectors and you have 5 marks. The greatness of a book depends mainly on the accountability among the readers. যে একটা বইয়ের মাহাত্ম্য নির্ভর করে মেইনলি প্রধানত on the accountability among the readers, পাঠকের দায়বদ্ধতার উপর. If we read a book, যদি আমরা একটা বই পড়ি only once, শুধুমাত্র একবার, we cannot discover, আমরা আবিষ্কার করতে পারবো না many things in it, যে এই বইয়ের মধ্যে অনেক বিষয় আমরা আবিষ্কার করতে পারবো না. সো বেসিং ওয়ান রিডিং, যে একটা বই যদি বেসিং ভিত্তি করি ওয়ান রিডিং একবারই পড়ি, উই ক্যান নট জাজ দ্য স্ট্যান্ডার্ড অফ এ বুক, যে আমরা বিচার করতে পারবো না দ্য স্ট্যান্ডার্ড অফ এ বুক, যে কোনো বইয়ের মান. ইফ এ বুক ইজ প্রেইজড হাইলি, যদি একটা বইয়ের কিন্তু অনেক প্রশংসা করা হয়, উচ্চ প্রশংসা করা হয়, উই হ্যাভ নো ডাউট, যে আমাদের নিঃসন্দেহে বলতে পারবো অ্যাবাউট দ্য গ্রেটনেস অফ দ্য বুক, যে একটা বইয়ের মাহাত্ম্য সম্পর্কে আমাদের কোনো সন্দেহ থাকবে না যদি আমরা সেই বইটা সম্পর্কে প্রেইজড প্রশংসা করি হাইলি, উচ্চভাবে. ইনফ্যাক্ট প্রকৃতপক্ষে বাই দ্য ফার্স্ট রিডিং, যে প্রথম পড়ায়, উই মে নট আন্ডারস্ট্যান্ড এ বুক, যে একটা বই আমরা হয়তো বুঝতে পারবো না. সার্টেনলি ইফ ইট রিড মোর দ্যান ওয়ান্স, যে নিশ্চিতভাবে বলা যায় যে এই বইটা, যে ইট বলতে বোঝানো হয়েছে, ইহা যদি পড়া হয় মোর দ্যান ওয়ান্স, একের অধিক, উই ক্যান আন্ডারস্ট্যান্ড, আমরা বুঝতে পারবো দ্য গ্রেটনেস অফ দ্য বুক ইজিলি, যে বইয়ের মাহাত্ম্য আমরা খুব সহজে বুঝতে পারবো. Thank you very much. Hope you enjoyed this class. If you want more classes from this channel, subscribe this channel, click the bell icon, get the notification. Allah Hafiz.